হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ফারুক, EAS ফারুক অফিসিয়াল ইউটিউব চ্যানেল গাজীপুর ব্লগ। আমার সাথে আছে ক্যামেরা পিছে আমার বন্ধু সাম্মাম কাবির। তো আমরা আজকে ব্লগটা যে কারণে আজকে ব্লগটা হচ্ছে গাজীপুরের সবচেয়ে সুন্দর একটা আকর্ষণীয় জায়গা, যারা দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে জায়গা ঘোরার লাগে। তো আমরা এই জায়গাটায় আজকে এই জায়গায় প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে তুলে ধরবো। তো আমরা এই জায়গাটা আমাদের যাবো, রাস্তায় যাওয়ার পথে হয়তো ব্লগে কথা বলতে পারবো না, রাস্তাগুলো আমরা যে রাস্তায় যাবো এই রাস্তাগুলো ভিডিও করে দেখবো আপনাদেরকে। তো পাশে থাকবেন। তো এই যে সাম্মাম কাবির, হাই হাই। ঠিক আছে, তো টাটা। রাস্তায় চলার পথে দেখা হবে, যাওয়া যাক সেই আকর্ষণীয় জায়গাটি যাওয়া যাক। পাশে থাকবেন, লেটস গো। হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম মকসবিল। আমরা এখন মকসবিলের প্রথম সীমানায় আছি। এই জায়গা থেকে শুরু, মকসবিলের যে সৌন্দর্যটা এই জায়গা থেকে শুরু। এটা হচ্ছে ফার্স্ট গেট। গেট বলতে রাস্তা, এই জায়গা থেকে এই দিকটা আমি যে রাস্তা দিয়ে আইছি, এই রাস্তায় আসার পর এই জায়গা থেকে শুরু হয়, আর ওই পাশে থেকে শেষ সীমানা। তো আমরা শেষ সীমানা পর্যন্ত যাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা মকসবিলে আয় পড়ছি। এখন মকসবিলে ঘোরার মজা হয়েছে, আপনার মনে করেন বর্ষাকালে এই জায়গায় ঘোরার অনেকটা মজা পাওয়া যায়। এখন শুকনা তো, বর্ষাকাল শেষ, শুকনা সব শুকিয়ে গেছে। এই
অনেক দূর পর্যন্ত পানি আসে, একবারে এই পর্যন্ত পানি আসে। যে মেইন রাস্তা, এই রাস্তা একবারে এই পর্যন্ত পানি আসে। এখন শুকনার সময় সব কিছু শুকিয়ে গেছে। আর যে স্পট, এই জায়গায় আপনারা চাইলে পিকনিক স্পটেও আসতে পারেন, বাট ঘোরাঘুরির জন্য আসতে পারেন, কিন্তু ওই জায়গায় শুকানির কারণে ঘোরা স্পট মানে পিকনিকটা বাদ হয়ে গেছে। বাট এমনিতে আপনারা ঘোরাঘুরি করলে অনেকটা আনন্দ পাইবেন। যেহেতু এই যে অনেক বড় বিল, পানি আসছিল, এখন পানি শুকিয়ে গেছে। অনেকদিন আগে আইছিলাম, পানি আসছিল, এখন পানি নাই, পানি শুকিয়ে গেছে পুরোটাই বিল। এইদিকে মানুষ শুধু মাছ আর এই যে বিল যখন পানি থাকে তখন মাছ ধরে, যখন পানি না থাকে তখন এই বিলের মধ্যেই কিছু একটা করে। তো নদীর মাঝে মাছ ধরতেছে মানুষ। আমরা এই জায়গায় যাবো সবারাও। সাম্মাম কাবির আসো। এই যে মকস বিলে মানুষ মাছ ধরতেছে, মহিলা পুরুষ মিলে মাছ ধরতেছে। সাম্মাম কাবির যাইতেছে, ঠিক আছে। এই যে পুরাটা বিল, মানে চতুর্দিক দিয়ে বিল, যে দিক দিয়ে আসবেন সেদিক দিয়ে বিল, বিল আর কোনো কিচ্ছু নেই। বিলের মাঝখান দিয়ে রাস্তা, যাওয়া সাজে রাস্তাটা বিলের মাঝখান দিয়ে, ঠিক আছে। তো সাম্মাম কাবির কই তুমি? তো এই যে মাছ ধরতেছে, নদী শুকানোর কারণে তারা এখন মাছ ধরতেছে। হালকা পানি আছে, কাকা কি মাছ পাওয়া যায়? কি মাছ পাওয়া যায় ভাই? বাইম মাছ ধরে শুকনা পানিতে। সবাই এদিকটার মানুষের কামিয়ে দেয়, বাইম মাছ ধরে। তো আমি আপনাদের নদীটা ঘুরায় দেখাই। তো এই যে যখন বর্ষাকাল আসে তখন মানুষ এই জায়গায় পিকনিক করার জন্য যে ট্রলার ব্যবহার করে, আমি ট্রলার নামে চিনি, বাট আর একটা নাম আছে সেলু। এই দেখেন কত সুন্দর একটা জায়গা, সেই সুন্দর একটা জায়গা। সামাম কাবির কোথায়? কাবির তুমি আও নাকি? কাবির হাসি দিয়েছে কি আমার প্রিয়, হাসি দাও কাবির। সেলু। তো যখন নদীতে পানি থাকে ভরপুর, তখন এই মকস বিল অনেক দূর দূরান্ত থেকে মানুষ পিকনিক করার জন্য। এখন তো পানি নাই, পিকনিক করবার লাগে আয় না, বাট ছেলে মেয়েরা মিলে ঘুরতে আসে। এই ছেলে কাবির পুষ দাও, একটা পুষ দাও। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা ওই যে মুকুশ বিলের যে পিকনিক স্পটটা, পিকনিক করতে হলে মানুষ বসে খাওয়া দাওয়া করে, বিশ্রাম করে, এই জায়গায় যাবো, ঠিক আছে। তো সাথে থাকো, একটু রেস্ট করবো, অনেকটা দূর থেকে এসেছি, ভিতরে যাবো, খাবো। বেশি কথা তো আমরা এখন মেরেন্ডা খাবো, সাম্মাম কাবির আর আমি। এই যে তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো ভিডিও করার সময় আমরা অনেক ভুলভ্রান্তি করে থাকি, যদি আপনারা সেই ভুল আপনাদের চোখে ধরা পড়ে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা ইউটিউবে নতুন। আপনাদের সাপোর্টে আমরা অনেক কিছু করতে পারবো যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের ব্লগগুলো দেখেন, আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন। গাজীপুরের আশেপাশে, যেহেতু আমাদের ব্লগটা গাজীপুর ব্লগ, গাজীপুরের ভিতরের ব্লগটা, গাজীপুর ছোট বড় যা আছে আকর্ষণীয় জায়গা সব আপনাদের মধ্যে আমরা তুলে ধরবো। যদি একটু সাপোর্ট দেন, আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট দেবেন সবাই। তো আমার বন্ধু সাম্মাম কাবির, তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আপনাদেরকে, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের নতুন আর কি চ্যানেল খুলছে, তো এই জন্য আর কি, তো আমরা চাইতেছি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে। ওকে বাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।